আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কেমন আছেন দর্শকরা সবাই? আজকে দেখাবো সেটা হলো মিডল ইস্টার্ন গার্লিক স্প্রেড বা গার্লিক সস, যেটাকে আপনারা বলেন। ওটা ইজি ওয়েতে কীভাবে করে ওটা আমি দেখাচ্ছি। তো এখানে 1 কাপ পরিমাণ গার্লিক, 3 tablespoon lemon juice, 1 tablespoon salt, and 3 cups of oil. Better to have vegetable oil or canola oil or sun oil. গার্লিক অয়েল নেবেন না, কারণ গার্লিক অয়েলের ভিতরে আলাদা একটা টেক্সচার আছে, যার জন্য গার্লিক তেলটা না নেওয়াটা ভালো। তো দেখতে পাচ্ছেন আমি এটা খুব ইজি প্রসেস এবং একটু স্লো প্রসেস। ডোন্ট ডাম্প এভরিথিং টুগেদার। সব একবার ঢেলে দিলে কিন্তু সব উলট পালট হয়ে যাবে। এটা অনেকটা মেয়োনেজের মতো হবে। তো দেখেন আমি ফুড প্রসেসরটা নিচ্ছি, সবচেয়ে বেস্ট যেটা। 1 কাপ গার্লিক, একদম ফ্রেশ গার্লিকটা নেওয়াটা ভালো। তো ওটা আমি নিলাম। বিসমিল্লাহ। তো আমি আস্তে আস্তে ভাঙতে হবে, কারণ আপনারা সব একবারে দিবেন না ভুলেও, তাহলে সব উল্টাপাল্টা হয়ে যাবে। তো এটা মেক শিওর একদম মিন্স যত ঠিক মতো হয়। এখানে খুব সুন্দর করতে হবে। একটাই প্রবলেম, আপনাকে বারবার এটা চেক করতে হবে। এভরি 20 সেকেন্ড মেক শিওর, কারণ জিনিসটা ক্রিমি হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন অলরেডি একদম মিক্সড হয়ে গেছে। তো এটাকে আমি এখন সল্টটা দিয়ে দিচ্ছি, 1 tablespoon সল্ট। আরেকটা যেটা প্রসেস সেটা হলো আপনি একদম ক্রিমি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন যেটা করবেন, 1 tablespoon মতো, এখান থেকে 1 tablespoon মতো লেমন জুস দিলেন। আস্তে আস্তে করতে হবে, আগে বলছি আপনাদেরকে। লাইক মেন গার্লিক এবং খুব আস্তে আস্তে করতে হবে। তেল আমি 3 বারে নিচ্ছি, এই জন্য 3 কাপ দেখানোর জন্য না, এটা ইজি টু ফোর। দেখেন খুব স্লোলি অল্প অল্প করে তেল দেবেন।
তো দেখেন আমার লাস্ট একদম ফ্লাফি ক্রিমি তো হয়ে গেল আমার গার্লিক স্প্রেড। এটাকে আমি এটা আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। ইটস অ্যাবাউট 2-3 মান্থস ইজি, 2-3 মান্থস ইজি আপনি রেখে খেতে পারবেন। এটাকে আমি এখন ওই একটা টিস্যু পেপার দিয়ে উপরে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে ফ্রিজে আপনার 2-3 ঘন্টা, তাতে করে এর ভিতরে যত ময়েশ্চার আছে ময়েশ্চারটা সাক করবে কাপড়টাতে, টিস্যুটাতে, তাতে করে একদম আসল আপনার এটা পাবেন। তো ঠিক আছে, আজকের জন্য আল্লাহ হাফেজ। তো আশা করি আপনারা এনজয় করবেন গার্লিক সস বাট গার্লিক স্প্রেড। তো আজকের জন্য আল্লাহ হাফেজ সবাইকে, এবং আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য সবাই এটা খেতে পারে। আপনি শুধু এটা নান গরম করেও খেতে পারেন, কিংবা আপনারা যদি বাসায় জাইরো ডোনার অথবা অন্য চিকেনের আইটেম করেন, আপনি ওটার সাথে আপনি স্প্রেড করে মিলিয়ে খেতে পারেন। তো ঠিক আছে, আজকের জন্য আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।